সদ্য তৈরি করা সড়কের মাঝখানে সারি সারি বিদ্যুতের খুঁটি। ৬ কিলোমিটার সড়কে খুঁটি রয়েছে অর্ধশত। বিঘ্ন ঘটছে যান চলাচলে, প্রায়ই ঘটছে দুর্ঘটনা। নোয়াখালীর সেনবাগ সোনাইমুড়ি সড়কের দিঘিরচান বাজার থেকে বজরা পর্যন্ত এমন দশা। ব্যস্ততম এই সড়কে দিনে ও রাতে ঘটছে দুর্ঘটনা, আহত হয়েছেন অনেকে। বিকল হচ্ছে যানবাহন। এমন পরিস্থিতির জন্য বিদ্যুৎ বিভাগ ও সড়ক বিভাগের উদাসীনতাকেই দায়ী করছেন স্থানীয়রা। তাদের দাবি, খুঁটি বসানো ও সড়ক কার্পেটিংয়ের সময় বারবার বলা হলেও কর্তৃপক্ষ কোনো গুরুত্ব দেয়নি। রাস্তার খামগুনা সরানোর জন্য সড়ক বিভাগের আর গাফিলতির দরুনে অ্যাক্সিডেন্ট হইতেছে। গাড়ি দুইটা ওভারটেক করতাম, অ্যাক্সিডেন্টটা করেছি ফিলারের সাথে। আমাদের একটাই দাবি, রাস্তার ফিলারগুলো আছে উঠে নিয়ে রাস্তাকে একটা পরিপূর্ণ মুক্ত রাস্তা করে দেয়। সড়ক বিভাগের দাবি, বিদ্যুতের খুঁটি অপসারণে প্রায় ৭০ লাখ টাকা দেওয়া হয়েছে পল্লী বিদ্যুৎ সমিতিকে, কিন্তু তারা কোনো কাজই করেনি। বিদ্যুৎ বিভাগ বলছে ইতোমধ্যে খুঁটি সরাতে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। পল্লী বিদ্যুৎ তাদেরকে আমরা টাকা অলরেডি পেমেন্ট করা হয়েছে। দিঘিরচান থেকে বজরা পর্যন্ত যে অংশটি রয়েছে ওইটার কাজটা এখনো বাকি রয়ে গেছে তাদের। ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে এবং এটা কাজটা অলরেডি শুরু হয়েছে এবং আমি আশা করছি সর্বোচ্চ ৩০ তারিখ এই মাসের ইনশাল্লাহ কাজ শেষ হবে। শেষ হলে এটা নিরাপদ হবে। সেনবাগ সোনাইমুড়ি সড়কের দিঘিরচান বাজার থেকে বজরা পর্যন্ত সড়কটির মাঝখানে ৩৯টি বৈদ্যুতিক খুঁটি রয়েছে। সময় সংবাদ, নোয়াখালী।